হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি দেখাবো আউজা 1000 ওয়াট অ্যাম্প্লিফায়ার সাউন্ড প্রবলেম। আসছি ইন্ট্রোর পর। হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ, মেশিনটি যিনি এনেছেন তাকে আমি জিজ্ঞেস করব যে প্রবলেমটা কি হচ্ছে। দেখুন, তার মুখে শুনে নেন কি প্রবলেম হচ্ছে। দাদা, আপনার মেশিনে কি প্রবলেম হচ্ছে? সাউন্ড লেভেলটা ঠিক ম্যাচ খাচ্ছিল না, আর অন্য মেশিনের থেকে সাউন্ড লেভেলটা যেটা যেটা অন্য মেশিন খাচ্ছিল 4, এটা খাচ্ছে তার ডবলে খাচ্ছিল আচ্ছা, সাউন্ড লেভেলটা। মানে অন্য মেশিন আপনার হাফ দিলে এটাতে প্রায় 75% দিতে হচ্ছে, হ্যাঁ এই প্রবলেম হচ্ছে। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা নিজের মুখে শুনে নিলেন, কাস্টমারের মুখে, যে অ্যাম্প্লিফায়ারটির প্রবলেম কি আছে। তো দেখতে পাচ্ছেন 75% প্রায় ফুল সাউন্ড দিয়েছি, কিন্তু সাউন্ড অডিও লেভেল ইন্ডিকেটার ফুল জ্বলছে না বা সাউন্ড ফুল আসছে না। তো চলুন ক্যাবিনেটটি খুলে নেওয়া যাক এবং ফল্ট ফাইন্ডিং দেখা যাক প্রবলেমটা কোথায় আছে। তাই অডিও ইনপুট বা অক্সিলারি ইনপুট সার্কিটটি একটু ম্যানুয়ালি চেক করে দেখে নেব যে কোনো ট্রানজিস্টার বা ডায়োড বা পিএফ বা কন্ডেন্সার ওপেন বা শর্ট আছে কি নেই। তাই বোর্ডটি একটু ম্যানুয়ালি চেক করে নিচ্ছি। এই বোর্ডটি একটি বক্সের ভেতর টাইট দেওয়া থাকে, তাই বক্সটি খুলে নিয়ে বোর্ডটি বাইরে বার করে নিয়েছি এবং এর সার্কিটটি একটু মিটার কন্টিনিউটি করে দেখে নিচ্ছি। এর মধ্যে অনেক সময় ফল্ট হয় কি, ট্রানজিস্টার শর্ট হয়ে যায় বা কন্ডেন্সার ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর ওপেন হয়ে যায়। তো তারই জন্যে এই ধরনের সমস্যাগুলি আসে। বোর্ডটির যে স্পেয়ার পার্টসগুলি আছে সেগুলি একটু চেক করে নিচ্ছি। তাই এখানে একটা ট্রানজিস্টার আছে, ট্রানজিস্টারটি হচ্ছে 1/8। এই যে অক্সিলারি ইনপুট হচ্ছে কন্ডেন্সার থেকে রেজিস্ট্যান্স, তারপর এখানে একটি ট্রানজিস্টার আছে যেটি প্রি অ্যাম্প্লিফায়ারের কাজ করছে, সিগন্যালটা বাড়িয়ে দিচ্ছে। তো অনেক সময় এই ট্রানজিস্টারটি বাইরে থেকে মেপে দেখলে ঠিকই বোঝায়, কিন্তু সাপ্লাই দেওয়ার পর ও ঠিকঠাক কাজ করে না। তাই ট্রানজিস্টারটি ওপেন করে একটি অন্য ট্রানজিস্টার লাগিয়ে দেখব যে সাউন্ড ঠিক হলো কি না। তাই ট্রানজিস্টারটি ওপেন করে নিচ্ছি। ট্রানজিস্টারটির নাম্বার হচ্ছে 1815। তাই ট্রানজিস্টারটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টারটি ওপেন করে নিলাম এবং এটিকে অন্য একটি ট্রানজিস্টার লাগিয়ে অ্যাম্প্লিফায়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখব সাউন্ড একই আছে কি না, সাউন্ড ঠিক হয়েছে। তাই অন্য একটি ট্রানজিস্টার লাগিয়ে দিচ্ছি।
1815। ট্রানজিস্টারটি লাগিয়ে দিলাম। এরপর ট্রানজিস্টারের 3টি পয়েন্ট সোল্ডারিং করে নেব। এই ধরনের এমপ্লিফায়ারের নানা রকম ফল্ট ফাইন্ডিং পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার বা ইলেকট্রনিক সার্কিট আমি নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে। ট্রানজিস্টারটি লাগিয়ে দিয়েছি এবং সাপ্লাই দিলাম। না, সাউন্ড কিন্তু বাড়েনি। আরও অন্য কোথাও ফল্ট আছে, তো দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটর আছে 1000 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর। যে ক্যাপাসিটরটির মাধ্যমে অক্সিলারি ইন হয়ে এমপ্লিফায়ারের মধ্যে আউটপুট হচ্ছে। তো এখন আমি এই ক্যাপাসিটরটি চেঞ্জ করে দেখব। ক্যাপাসিটরটি মেপে দেখা যাচ্ছে যে এর ভ্যালু অনেকটাই কম লাগছে। তারই জন্য এই ক্যাপাসিটরটি তুলে নিয়ে একটি নতুন ক্যাপাসিটর লাগিয়ে সাউন্ড চেক করব। তাই ক্যাপাসিটরটি খুলে নিলাম। দেখতে পাচ্ছেন 1000 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট। তাই একটি নতুন ক্যাপাসিটর নিলাম সেম ভ্যালুর, এবং এই ক্যাপাসিটরটি লাগিয়ে চেক করে দেখব। তার আগে ক্যাপাসিটরের যে পয়েন্টগুলি আছে একটু পরিষ্কার করে নিলাম, এবং প্লাসের দিকে প্লাস এবং মাইনাসের দিকে মাইনাস ঠিক মতো লাগিয়ে ক্যাপাসিটরটি সোল্ডারিং করে নেব। ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম এবং ভালো করে সোল্ডারিং করে নিচ্ছি। যদি হাফ সাউন্ড দেওয়ার পর অডিও লেভেল ইন্ডিকেটর বা সাউন্ড ইনক্রিজ হয়, তাহলে বুঝে নেব ফল্ট ইজ রেডি, সেট ইজ ওকে। তাই এরপর সাপ্লাই দেব এবং ভলিউম হাফে রেখে, হাফ পরিমাণ রেখে সাউন্ড চেক করব। সাপ্লাই দিলাম। দেখতে পাচ্ছেন সাউন্ড অনেক পরিমাণ বেড়ে গেছে এবং অডিও লেভেল